সাবধানে, আস্তে কথা বল, আস্তে গাড়ি চালাও। বসো, আমি যা করবো তুমি তাই বলবা। দূর তাহলে আবার কেমন মজা লাগতেছে? আর দিকে তাকাও, আমার দিকে তাকাও। চালাও চালাও, বসে আছো কেন? একটা ছড়া বলো তো। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোমার নাম বলো তো। আমার নাম সুয়া। চলো আমরা দুইজন একসাথে খেলি।